আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন এর আগে আমরা সোলার পাম্প করেছি, তারপরে হচ্ছে সোলার হাইব্রিড সিস্টেম করেছি, সোলার অন গ্রিড সিস্টেম করেছি। তো এই যে দেখতেছেন যে সোলার ফাউন্টেন, এটা কিন্তু আমরা প্রথম করলাম। তো মাশাআল্লাহ আমি নিজেও এটা দেখে খুবই আনন্দিত যে আমরা সাকসেসফুলি একটি সোলারের ফোয়ারা বা সোলারের ফাউন্টেন আমরা করতে পেরেছি। তো এটা আমরা করলাম হচ্ছে নোয়াখালী জেলার হচ্ছে সেনবাগ উপজেলায়। আপনারা জানেন যে ফোয়ারাতে আসলে সারাদিন এবং চললে এবং যদি আপনারা সারা দিন রাত 24 ঘন্টা চালান সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল আসবে। তো আমরা যেটা করেছি সেটা কিন্তু সোলার প্যানেল দিয়ে সরাসরি হচ্ছে এই ফোয়ারাটি চলবে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে যারা এই ধরনের ফোয়ারা করছেন বা করবেন, আপনারা অবশ্যই এনার্জি সেভিংয়ের যে একটা বিষয় সেটা মাথায় রেখে আপনারা ফোয়ারাগুলো করবেন দিনের বেলা সোলার সিস্টেমের মাধ্যমে, এবং রাতে যেন ইলেকট্রিসিটি থেকে চালানো যায় সেইভাবেই কিন্তু আমরা এই ফোয়ারাটি করেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পানি, এখানে ফোয়ারাটা অনেক মানুষ দেখতেও আসছিল। তো চলুন আমরা এই ফোয়ারার বিস্তারিত সব কিছু আপনাদেরকে দেখাই, কি প্রোডাক্ট কীভাবে আমরা এটা করেছি। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফাউন্টেনের রিংয়ের সাথে যে পিতলের যে নজেলগুলা এগুলা এখন ইনস্টল করা হচ্ছে। আমরা এই রিংয়ের সাথে এসএসের যে রিংটা দিয়েছি খুবই মজবুত, এই রিংয়ের সাথে আমরা দিয়েছি হচ্ছে 40টি নজেল। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাংলো বাড়ি। তো এখন আমাদের এই যে পাম্পের সাথে রিং এবং যে রিংটি হচ্ছে 4 বর্গফুটের এই রিংটি মোটামুটি 40টি নজেল দিয়ে সাজানো হয়েছে এবং মাঝখানে আরেকটি নজেল দেওয়া হয়েছে। তো এই 41টি নজেলের মাধ্যমে আমরা এই ফাউন্টেনের কাজটি করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু বেজের কাজ মোটামুটি হয়ে গেছে। আমরা হচ্ছে এখানে ইউজ করেছি 5টি ক্যানাডিয়ান সোলার প্যানেল 355 ওয়াটের, এর সাথে ব্যবহার করেছি আমাদের নিজস্ব ব্র্যান্ডের হচ্ছে 1.5 হর্স পাওয়ারের একটি হচ্ছে মাড পাম্প এবং 1.5 কিলোওয়াটের একটি ভিএফডি ইনভার্টার। সম্মানিত দর্শক, যারা এই ধরনের ফাউন্টেন করবেন অবশ্যই আপনারা দেখবেন যে সারা বাংলাদেশে এখনও এত বড় সোলার ফাউন্টেন মনে হয় না কেউ করেছে, আমরাই প্রথম। এবং নজেলগুলো দিয়েছি খুবই উন্নত মানের, এবং আমাদের গতানুগতিক যে ধারা অর্থাৎ আমরা যে কোয়ালিটি মেনটেন করি, আমরা এই কাজটিতেও কোয়ালিটি কোনো জায়গায় একটুও কোয়ালিটির কমতি রাখিনি, চেষ্টা করেছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে প্রথম কাজটি করার। তো সেভাবেই আমরা কাজটি ইনশাল্লাহ করেছি, এবং যারা এলাকার আশেপাশে তাদেরকে আমি অবশ্যই বলবো আমাদের কাজটি আপনারা এসে দেখবেন। এবং সারা বাংলাদেশে যত ধরনের ফাউন্টেন রয়েছে প্রচুর পরিমাণ বিদ্যুৎ বিল কিন্তু এটাতে আসে, আপনারা চাইলে এটাগুলো সোলারে করতে পারেন। তো যাই হোক, আমরা এখন আমাদের পাম্পের যে হাউস সেটি পানিতে পরিপূর্ণ হয়ে গেলে আমরা পাম্পটি অন করে আপনাদেরকে ফাউন্টেনের ফ্লোটা দেখাবো যে ফাউন্টেনের ফ্লোটা কেমন, এবং আমরা আসলে এটি চালানোর পরে অ্যাডজাস্ট করেও নিব যে কীভাবে কতটুকু পানির ফ্লোটা ঠিক রাখা যায়। এটা অ্যাডজাস্টেবল হচ্ছে আপনার এই প্রতিটা নজেল। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের লেবার শেডের মধ্যে আমাদের 1.5 কিলোওয়াটের ভিএফডি ইনভার্টারটি, যেটি ডিসি এবং এসি ডুয়েল মোডে চলবে। তো এখন এই মুহূর্তে আমরা রান করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পরিবেশ এখানে তৈরি হয়েছে, যেখানে কোনো ধরনের বিদ্যুৎ ছাড়াই সারাদিন সকাল থেকে সন্ধ্যা অবধি এই যে ফাউন্টেনটি এটা কিন্তু চলতে থাকবে। আমাদের যে টেকনিশিয়ান তিনি এখন দেখতে পাচ্ছেন যে পানিটা অ্যাডজাস্ট করে দিচ্ছে যেন সবগুলা পানির ফ্লো সমান থাকে এবং একই অ্যাঙ্গেলে পানিটা পড়ে। আর যেহেতু শোভাবর্ধনকারী এই সমস্ত জিনিস, এটা সোলার দিলে আরও শোভা আপনাদের বর্ধন হবে। তো সেক্ষেত্রে আপনারা সোলার দিয়ে ফাউন্টেনগুলো করতে পারেন, সরকারি বেসরকারি। সোলার প্যানেল দিয়ে সরাসরি আর কী কাজ করা যায় আপনারা আইডিয়া দিলে আমরা চেষ্টা করব এই ধরনের কাজ আপনাদেরকে করে দেওয়া। কারণ এইখানকার যিনি মালিক এই বাংলো বাড়ির, তিনি কিন্তু আমি এটি করতে চাইনি, তিনি আমাকে রিকোয়েস্ট করে বলেছেন যে আপনি এই ধরনের কাজ করেন, ইনশাআল্লাহ অনেক কাজ আপনি করতে পারবেন। তার রিকোয়েস্টেই আমি এই কাজটা করেছি। তো ধন্যবাদ তাকে যে তার এই আগ্রহের কারণে তিনি আমাকে একটি কাজ করার সুযোগ দিয়েছেন, বিধায় আজকে নতুন একটি প্রকল্প আমরা হয়তো চালু করতে পেরেছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।